নমস্কার বন্ধুরা, মালদা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে আসি আপনাদের সামনে একটি নতুন রেসিপি। তো আপনারা নিশ্চয়ই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি কী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাহলে আর বললাম না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর বকবক না করে শুরু করা যাক আজকের রেসিপি। তো বন্ধুরা চলে আসলাম রান্নার পর্ব নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি 6টা পটল নিয়ে নিয়েছি। এবার পটলটাকে ভালো করে কেটে নেব। তো প্রথমত পটলটাকে আমি ভালো করে চেঁচে নেব। তো পটলটা আমার চাচা হয়ে গেছে, এবারে দুপাশ থেকে ফেলে দেব। এবারে একটা চামচ নিয়ে নেব আর চামচের পেছনটা দিয়ে এই পটলের বীজগুলো বের করে নেব। তো বের করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমার এক এক করে প্রত্যেকটা পটলের বীজ বের করা হয়ে গেছে। এবারে জল দিয়ে পটলগুলো ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার ভালো করে পটলটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবারে এই রেসিপির জন্য আমাদের কি কি উপকরণ লাগছে সেটা বরঞ্চ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত তো আমাদের পটল লাগছেই, আর লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি। আপনারা চাইলে কিন্তু এই 3টে উপকরণ আপনারা বেটে ইউজ করতে পারেন, কিন্তু আমি এরকমভাবে দিলাম, আপনারা চাইলে কিন্তু বেটে ইউজ করতে পারেন। আর লাগছে সেদ্ধ করা আলু। আলুটা আমি এইভাবে কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু গোটা ইউজ করতে পারেন। পটল যে পরিমাণ নেবেন সেই পরিমাণ কিন্তু আলুর পরিমাণটাও নিতে হবে। এবারে আমরা আলুর চোচাটাকে ছাড়িয়ে ভালো করে আলুটাকে গালিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার আলুর চোচা ছাড়িয়ে আলুগুলো গালিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি কিন্তু আজ এই পটলের রেসিপিটার ক্ষেত্রে কোনো কাঁচা লঙ্কা ইউজ করছি না বা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। শুকনো খোলায় ভেজে রাখা এই শুকনো লঙ্কার গুঁড়োটাই কিন্তু ইউজ করব। আমার শুকনো লঙ্কা ভাজাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি আদা কুচি, রসুন কুচি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। যখন আপনারা আলুটা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে দিতে হবে। এবারে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবারে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মেশানোর পর আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো, মানে যেটা শুকনো খোলায় শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, এর জন্য আমি এটা ইউজ করলাম। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। পরিমাণ মতো গরম মশলা গুঁড়োটা দেবেন। তো বন্ধুরা দেখুন আলুর পুরটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন যে কমপ্লিট হয়ে গেছে? এটা হলো দেখবেন যে কড়াইয়ের নিচে একদমই লেগে নেই, মানে এটা পুরোপুরি হয়ে গেছে। এবারে এই পুরটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আলুর পুরটা নামিয়ে ঠান্ডা করে হাতের সাহায্যে একটু মেখে নিয়েছি। এবারে যেটা করব সেটা হলো যে পটলটা আমি কেটে রেখেছিলাম এই পটলের ভেতরে এবার এই পুরগুলো ঢুকিয়ে দেব।
তো বন্ধুরা দেখুন পারফেক্টভাবে আমার পুরটা ঢোকানো হয়ে গেছে। এরকম করে আমরা প্রত্যেকটা পটলের ভেতরে আলুর পুরটা ঢুকিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এক এক করে প্রত্যেকটা পটলের ভেতরে আমি আলুর পুরটা ঢুকিয়ে দিয়েছি। এবারে যেটা করব সেটা হলো কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। ওদিকে তেল গরম হতে হতে আমি এদিকে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পুর ভরা পটল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। পটলগুলো মাখা আমার হয়ে গেছে, আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলো এক এক করে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখুন আমার এক এক করে সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, আর কেউ যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন যারা পটল খেতে একদমই পছন্দ করেন না, স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা প্লিজ বাড়িতে এরকমভাবে পটলের একটি রেসিপি করে খাবেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন।